মালাই রোল বানানোর জন্য মালাইটা তৈরি করার জন্য আমি কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, ফুড বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মালাই রোল তৈরি করব, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে মালাই রোল তৈরি করি। এখানে কিছুটা জাফরান আছে, এখান থেকে কিছুটা জাফরান আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে একটু গাঢ় করে নেব। মালাই রোল তৈরি করার জন্য আমার লাগবে পাউরুটি। এই যে দেখুন, আমি এখানে স্লাইস করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোর এই সাইডের যে অংশগুলো আছে এগুলোকে আমি কেটে ফেলে দেবো। এবার এই মালাইয়ের ভেতরে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি আমি। মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ মতন দেবেন। এই দেখুন, মালাইটা বেশ খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে এখানে আমি ব্রেড সাইড থেকে কেটে নিয়েছি। এবার এটাকে আমি এই বেলনের সাহায্যে খুব ভালোভাবে বেলে নেব। রুটিটা ফ্রেশ রুটি না। আমি বাকি সব রুটিগুলো এইভাবে বেলে নেব। এই যে এই দেখুন, এইভাবে বেলে নিয়েছি আমি। এবার প্রত্যেকটা একইভাবে বেলে নেব। রুটিগুলো সমস্ত আমি বেলে নিয়েছি। এই যে এখানে আমি কালকে যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। এই যে এইভাবে লম্বা করে
যে এই দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এই যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা এটার উপর দিয়ে দেবো। এই যে রুটির সাইডের যে অংশগুলো কেটে রেখেছি এগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এগুলো শুকনো খোলায় টেলে ব্রেড ক্রাম্বস হিসাবে ব্যবহার করতে পারেন, যে কোনো স্ন্যাক্সের জন্য লাগে। তো আমিও ফেলে দেবো না, এটা রেখে দেবো। আর এই দেখুন কত সুন্দরভাবে একদম মালাই রোল আমার তৈরি হয়ে গেছে। এটার উপরে আপনারা যে যার পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করবেন। আমি এখানে কিশমিশ দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে কত সুন্দর আমি মালাই রোল বানিয়ে নিয়েছি ঘরেই। আপনারা ওইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো মালাই রোল। আশা করছি আজকের ভিডিওটি সকলেরই উপকার হবে, কারণ বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, অনেকেই মিষ্টি খেতে পছন্দ করেন। তো বাড়িতে চটজলদি সকলকে বানিয়ে খাওয়াতে পারবেন আর সকলে খুব প্রশংসাও করবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকম আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।